হে হোয়াটসঅ্যাপ গাইস, ওয়েলকাম টু নিউ ব্লগস। আজ আমি একটা জিনিসের আনবক্সিং করতে চলেছি। সেই জিনিসটা অনেক দিন ধরে আনবো করে আর আনা হচ্ছিল না। জিনিসটা ফ্লিপকার্ট থেকে আনিয়েছি। জিনিসটা দেখো বন্ধুরা, ফ্লিপকার্ট থেকে জিনিসটা আনিয়েছি। দেখো, আনবক্সিং করে বলে পুচুও চলে এসছে। পুচু খুবই খুশি। জিনিসটা 528 টাকা নিয়েছে। 528 টাকা নিয়েছে এই জিনিসটা। দেখো বন্ধু, বেরোয়। ও হো হো, মাগে মাগে টন টন। এই যে একটা হেয়ার ড্রায়ার বেরিয়েছে, ফ্লিপকার্ট থেকে আনিয়েছি। যে খুবই জিনিসটা খুবই বলছে খুবই ভালো। এই যে এই দেখো, আনবক্সিং করা হয়ে গেল। এই দেখো, পুচু জিনিসটা দেবে, খুশি তো? এই যে পুচু খুব খুশি। পুচু হাতে নাও পুচু। ঠিক আছে, পছন্দ হয়েছে? এই যে নাও, কেটে দাও। দেখো বন্ধুরা, এই যে জিনিসটা খুবই সুন্দর, খুবই সুন্দর জিনিস। স্কায়া কোম্পানির মাল। আপনারা আপনারা ইউজ করতেই পারেন, কিনতে পারেন ভালো করে। আবার এখানে জোরে দেওয়া, কমানো, বাড়ানো সব করা যায়। জিনিসটার মাত্র দাম 528 টাকা।